হ্যালো ভিউয়ার্স, শিবন আহমেদ অনলাইন টাচ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আমি আপনাদেরকে আজকে নতুন আরেকটি ভিডিও দেখাবো। সেই ভিডিওটি আজকের বিষয়টি হয়েছে সেটা হচ্ছে যে আমরা বেকম কেন করি আর বেকম কিভাবে করি, বেকম কিভাবে হয় সেটা আসলে আমরা কিভাবে বুঝবো। আমি জাস্ট আপনাদেরকে প্র্যাকটিক্যালি আজকে দেখাবো যে বেকম হচ্ছে এবং সেটা কিভাবে হচ্ছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আরেকটি কথা না বললেই নয়, গুড সার্ভিসের জন্য অবশ্যই আমাদের বাসা বাড়িতে যে সমস্ত রেফ্রিজারেটর ফ্রিজার রয়েছে এবং কি যে সমস্ত এসি রয়েছে সেগুলো অবশ্যই কিন্তু বেকম করাটা অতি জরুরি। তো চলুন দেখা যাক কীভাবে বেকম করা যায়। কারণ কোনো একটি পণ্য যদি এসি বা ফ্রিজ আমরা যদি বেকম করে ব্যবহার করি, সেটার মানে যদি একটা জিনিসের আয়ুষ্কাল থাকে 20 বছর, আমরা বেকম করে ব্যবহার করলে সেটা কিন্তু আসলেই আমরা 20 বছরই বা আরও বেশি ব্যবহার করতে পারবো। আর যদি আমরা বেকম ছাড়া সেটাকে ব্যবহার করতে থাকি তাহলে কিন্তু সেটা আয়ুষ্কাল মানে অর্ধেকেরও নিচে নেমে যাবে, অর্থাৎ 5 বছর বা 7 বছরের মধ্যে আপনার জিনিসটি নষ্ট হয়ে যাবে। সুতরাং বেকম অতি জরুরি। চলুন দেখা যাক কীভাবে বেকম করা যায়। বেকম করার জন্য আমি প্রথমে আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমি এই যে এখানে দেখছেন একটি সিলিন্ডার বানিয়েছি। সুতরাং এই সিলিন্ডারের ভিতরে যে কিছু লিকুইড জাতীয় আপনারা পানির মতো দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি দেখাবো যে বেকম হচ্ছে আসলে কিভাবে হয়। একটা গরম পানি যখন আমরা তাপ দিই তখন যেমন বুদবুদের সৃষ্টি হয়, ঠিক বেকম হলে এই পানিগুলো বুদবুদের মতো উপরের দিকে উঠবে, আপনারা দেখতে পারবেন। চলুন দেখা যাক সেটি কীভাবে করা যায়। এটা করার জন্য আমাদের আরও যে জিনিসের প্রয়োজন রয়েছে, এখানে চার্জিং হুইল দেখতে পাচ্ছেন আমার হাতে। এটা করার জন্য এইরকম আমার 2টি চার্জিং হুইলের প্রয়োজন হবে। সুতরাং আমি 2টি চার্জিং হুইল নিয়ে নিয়েছি। আর এখানে বেকম দেখানোর জন্য আরও একটি জিনিস লাগবে, সেটা হচ্ছে যে এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কম্পাউন্ড গেজ। সুতরাং বেকম করার জন্য আমরা কম্পাউন্ড গেজ সাধারণত ব্যবহার করে থাকি, সুতরাং আমিও এখানে কম্পাউন্ড গেজ ব্যবহার করে থাকবো। আর এখানে দেখতে পাচ্ছেন একটি বেকম পাম্প, এখানে দেখেন একটি লিফলেটটি দেখেন 1 স্টেজ বেকম পাম্প। সুতরাং আমি এই বেকম পাম্পটি ব্যবহার করব। তো চলুন দেখা যাক কীভাবে কানেকশনটি করা যায়। তো কানেকশনটি করার জন্য প্রথমে আমি যে একটি চার্জিং হুইল নিয়েছি, এখানে যে চার্জিং হুইলের 2টি মাথায় আপনারা একটু লক্ষ্য করেন, একটি মাথায় ড্রিপ প্রসেসর রয়েছে, আরেকটি মাথায় কিন্তু নেই। সুতরাং আমি এখানে দেখেন বেকম পাম্পের যে লাইনটি রয়েছে, এই লাইনের মধ্যে জাস্ট এই ড্রিপ প্রসেসর যুক্ত মাথাটি আমি এখানে লাগিয়ে দেব। দেখেন আমি এখানে লাগিয়ে দিলাম, এই মাথাটি এখানে লাগিয়ে দিলাম। এখন যে অপোজিট মাথাটি রয়েছে সেই মাথাটি আমি নিয়ে জাস্ট কম্পাউন্ড গেজের এখানে লাগিয়ে দেব। লাগানোর পর আমি আরেকটি চার্জিং হুইল ব্যবহার করব, সেটা এই যে নিয়ে নিয়েছি। এখানে ডিফ্রিউজার যুক্ত মাথা রয়েছে এবং কি নন ডিফ্রিউজার রয়েছে। সুতরাং আমি এখানে এই যেটাতে ডিফ্রিউজার নেই সেটি নিয়ে আমি জাস্ট আমার এই যে সিলিন্ডার রয়েছে এই সিলিন্ডারে সিপিটা খুলবো। সিপিটা খোলার পর আমি এখানে জাস্ট সিপির মধ্যে এই মাথাটি আমি লাগিয়ে দেবো। এখানে দেখেন লাগিয়ে দিয়েছি। এখানে যে অপোজিট আরেকটি মাথা রয়েছে এই মাথাটি আমি এখন আমার হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পাউন্ড গ্যাসটা রয়েছে। কম্পাউন্ড গ্যাসের বাল্বটা আমি বন্ধ করে দিলাম। আর আমি অপোজিট মাথাটি নিয়ে সার্ভিস লাইন কম্পাউন্ড গ্যাসের এখানে আমি লাগিয়ে দেবো। জাস্ট এই যে আমি লাগিয়ে দিয়েছি। সুতরাং আমার কানেকশন এখানেই শেষ। তো কানেকশনটা আরেকবার আপনারা দেখে নিতে পারেন যে কীভাবে আসলে কানেকশনটা হয়েছে। এখানে আপনারা লক্ষ্য করুন, বেকম পাম্প থেকে একটি লাইন আমি কম্পাউন্ড গ্যাসের একটি মাথায় লাগিয়ে দিয়েছি এবং কি আরেকটি মাথা সার্ভিস লাইন থেকে এটা আমি এই সিলিন্ডারটা আমার সিলিন্ডারটাতে লাগিয়ে দিয়েছি। সুতরাং এই হচ্ছে কানেকশন। তো চলুন দেখা যাক কীভাবে। এখন আমি বেকম পাম্পটি জাস্ট পাওয়ার সাপ্লাই দিয়ে চালাবো। সুতরাং আমি পাওয়ার সাপ্লাই আগে দিয়ে দিয়েছি। বেকম পাম্পের একটি অন অফ সুইচ রয়েছে, এখানে আপনারা লক্ষ্য করেন। জাস্ট আমি এখানে সুইচটি অন করে দেব। দেখেন সুইচটি অন করার পর আপনারা অবশ্যই শব্দ শুনতে পাচ্ছেন যে আসলে বেকম পাম্পটি চালু হয়েছে, চলতেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এখানে দেখেন লক্ষ্য করেন, আমি এখানে যে কম্পাউন্ড গ্যাসের বাল্বটি বন্ধ ছিল এটা আমি খুলে দেবো। এখন দেখেন আমি বাল্বটি খুলে দিচ্ছি। আমি বাল্বটা খুলে দিলাম, কম্পাউন্ড গ্যাসের বাল্বটা খুলে দিলাম। বাল্বটি আমি খুলে দিলাম, এই যে দেখেন বাল্বটি খুলে দিয়েছি। এখন আপনারা যেটা করবেন সেটা একটু লক্ষ্য করেন এই সিলিন্ডারটির দিকে। সিলিন্ডারটি দেখেন বুদবুদের সৃষ্টি হচ্ছে কিনা। সিলিন্ডারটিকে মনে হচ্ছে যে না, যে নিচ থেকে কোনো কিছু যেন তাপ দেওয়া হচ্ছে, এরকম পানিগুলো অটোমেটিক কিন্তু ফুলে ফেপে উঠছে। অর্থাৎ এরকম হলে যে এখানে যে বায়ুটা রয়েছে, বাতাসটা রয়েছে, সেটাকে এভাবেই বের করে নিয়ে আসছে এই বেকম পাম্পের মাধ্যমে। সুতরাং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম বুদবুদের সৃষ্টি হচ্ছে। এটাই আসলেই মূল যে বিষয়টা থাকে, বেকম কিভাবে হয়। বেকম করা ঠিক এভাবেই বেকম হয়। আমরা যখন একটি কম্প্রেসর বেকম করি বা একটি পুরো একটি সাইকেল যখন আমরা বেকম করি, ইভাপোরেটর কন্ডেন্সার সহ সমস্ত সিস্টেম যখন বেকম ঠিক এভাবেই বেকম হয়। সেটা আমি আপনাদের কাছে প্র্যাকটিক্যালি দেখালাম আসলে বেকম কিভাবে হয়। এভাবেই বেকম হয়। আশা করি সকলেই বুঝতে পারছেন যে আসলে বেকম কিভাবে হয়। এই ছিল আজকে আমার বিষয়।
আমি আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।